হ্যালো বন্ধুরা, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি আজকের এই ভিডিওটিতে। তো এখানে দেখতে পাচ্ছেন দুইটি লাউ এবং এখানে কিছু কাতল মাছ রয়েছে। তো আজকে এই লাউ দিয়ে আমি এই কাতল মাছগুলো রান্না করব। তো আমরা যারা প্রবাসে থাকি তারা কিভাবে রান্না করি, কিভাবে আমরা তরকারি বানাই, তো সেই প্রসেসটাই এই ভিডিওটিতে আপনাদের সাথে শেয়ার করব। তো আমাদের সাথেই থাকুন বন্ধুরা। তো এখানে দেখতে পাচ্ছেন আমি পেঁয়াজ এবং মরিচ কেটে নিয়েছি। তো এখানে চুলায় বসিয়ে দিয়েছি ডেকচি। তো এখানে আমি তেল ঢেলে নিব প্রথমে। তো আপনি আপনার পরিমাণ মতো তেল দিয়ে নেবেন এবং এরপরে আমি এখন পেঁয়াজ এবং মরিচ দিয়ে দিব। তো এখানে আপনি তেলটা একটু গরম হলে পেঁয়াজগুলি এবং মরিচগুলি ঢেলে দিবেন। তো আমি এখানে ঢেলে দিয়েছি। তো এখানে আপনাকে পেঁয়াজটা যতক্ষণ পর্যন্ত বাদামি কালার না হয় ততক্ষণ পর্যন্ত এটাকে আপনি ভেজে নেবেন। তো এখানে আমি লাউগুলোকে কেটে সাইজ করে নিয়েছি এবং ধুয়ে নিয়েছি। তো এখানে আমার মশলা অলরেডি হয়ে গেছে। এখন আমি ঢেলে দিব লাউটাকে। এখন আমি এখানে লাউটাকে 5 থেকে 10 মিনিট কষিয়ে নিব। আপনি চাইলে আরও বেশিও কষাইতে পারেন। এখন আমি এই সাইডে মাছগুলোকে ফ্রাই করে নিব। এখানে দেখতে পাচ্ছেন মাছগুলোকে আমি কেটে সাইজ করে নিয়েছি। তো এখানে আমি মাছগুলো ভেজে নিচ্ছি আর এইদিকে আমি ভালো করে লাউটাকে কষিয়ে নিচ্ছি। দেখতেছেন আপনারা। তো এখানে আমি এটাকে ঢেকে দিচ্ছি। এখানে আমি এখন পরিমাণ মতো লবণ দিয়ে নিচ্ছি। সেটা আমি মাছগুলো এখন পোল্টি করে দিব।
এখানে আমার লাউটা এখন কষানো শেষ হয়ে গেছে। তো এখন আমি এখানে পানি দিয়ে নিব পরিমাণ মতো। আপনি যদি ঝোল বেশি খেতে চান তাহলে পানিটা বেশি দিয়ে নেবেন। তো এখানে আমি আরেকটু পানি ঢেলে নিচ্ছি। এখন এখানে পরবর্তী 10 মিনিট বা 15 মিনিট পর আমি মাছটা দিয়ে দিব। মাছটা আমি এখানে ভেজে রেখে দিয়েছি। তো এখন আমি এটাকে ঢেকে দিব। এখন আমি এখানে মাছগুলি দিয়ে দিব। এখন আমি আগুনটা একটু কমিয়ে দিব, মিডিয়াম করে দিব এবং ঢেকে দিব। এখানে দেখতে পাচ্ছেন আমি কিছু ধনে পাতা কেটে নিয়েছি। তো এখন আমি এগুলো দিয়ে দিব। তো ধনিয়া পাতা দেওয়ার পরেই আমি তরকারিটা নামিয়ে নিব। তো আশা করি এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। তো ভালো লাগলে অবশ্যই ভিডিওটি একটি লাইক দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।